Welcome to ACST English online class for the students of ACST second year. I welcome you to the ACST English online class conducted by Mohammadpur Kendriya College, and this class is conducted by the direct supervision of our honorable principal professor Sir Jafar Ali. Today we will discuss on a very important topic, which is called modifier. Before going to the topic, I would like to identify myself. I am Mohammad Mahfuzur Rahman, assistant professor, Department of English, Mohammadpur Kendriya College, Dhaka. Today the course is ACST English second paper, and the topic is use of modifiers. You know that there are 5 marks are in your ACST English second paper for modifiers, and in today's lecture I will discuss only on modifiers and learning outcomes of this topic is by the end of the lesson. Assalamu alaikum. You will be able to understand modifiers after the completion of this unit. You will be able to explain modifiers, identify different types of modifiers used in sentences, make sentences by using different types of modifiers. Overview is modifiers. Modifiers are of 2 types, pre-modifiers and post-modifiers. Sometimes you cannot identify what type of modifiers is. That is called dangling modifiers, which is used ambiguously, that means not clearly. We have to know, first of all, what is modifier. In English grammar, a modifier is a word or phrase or a clause that functions as an adjective or an adverb to provide additional information about another word or word group. ইংরেজি ব্যাকরণে মডিফায়ার হচ্ছে একটা শব্দ, শব্দগুচ্ছ অথবা একটা বাক্যের অংশ যেটা ফাংশন মানে কাজ করে একটা বাক্যের অ্যাডজেক্টিভের মতো অথবা অ্যাডভার্বের মতো। কি কারণে? এটা হচ্ছে কোনো বিষয় সম্পর্কে কোনো শব্দ বা শব্দের গুচ্ছ সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে থাকে, যে এই ওয়ার্ড গুলো বিশেষ করে অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব গুলো, এইগুলো হচ্ছে মডিফায়ার। The next example we see that a modifier is also known as an adjunct. Adjunct means a word or phrase that constitutes an optional element or is considered of secondary importance in a sentence. For example, on the table in we left some flowers on the table in a sentence. To be specific, nirdishto kore bolte gele, a modifier is an adjective or an adverb. The adjectives modify the noun and the adverbs modify the verb, or the adjectives or the other adverbs. আমরা ক্লিয়ারলি জানি অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে নাউনকে মডিফাই করা, কিন্তু নাউন বাদে অন্যান্য পার্টস অফ স্পিচকে যেইগুলো যেই ওয়ার্ডটা মডিফাই করে সেটা হচ্ছে অ্যাডভার্ব হিসেবে বসে। এই অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব সেন্টেন্সে ব্যবহার করা হয় সাধারণত, এইগুলো হচ্ছে মডিফায়ার। You see here, if we see the example here in this sentence, I saw the beautiful girl singing. Assalamu alaikum. Wa alaikum salam. I saw the beautiful girl singing. Here, I saw the beautiful girl singing. Here, the beautiful girl singing. Here, different types of modifiers are used. Before going to the example, we see that determiner plus pre-modifier. Here we see that determiner is the. Here the is determiner, and pre-modifier beautiful. Beautiful is pre-modifier, that means adjective. And noun is girl. Noun is girl. And singing is post-modifier. Singing. This is participle. Singing. Post modifier. So the here determiner beautiful is pre modifier, girl is noun. So
before noun that are called premodifier. Determiner is also here premodifier. Beautiful is also here premodifier. But singing is here after the noun is called postmodifier. Pre কথার অর্থ পূর্বে, কিসের পূর্বে? যেই ওয়ার্ডটার কথা বলা হবে, যেই নাউনের কথা বলা হবে বা যেই ভার্বের কথা বলা হবে তার পূর্বে, নাউনের পূর্বে যেই শব্দটা বসবে, নাউন বা নাউন গ্রুপের পূর্বে যে শব্দটা বা শব্দগুলো বসবে তাদেরকে বলা হবে প্রিমোডিফায়ার। কিন্তু সেই নাউন বা নাউনের পরে যে ওয়ার্ডগুলো বসবে ওইগুলো যদি বসে তাহলে সেখানে হয় পোস্ট মডিফায়ার। তাহলে আমরা হিয়ার ইন দিস সেন্টেন্স উই সি দ্যাট গার্ল ইজ দ্য নাউন, হিয়ার বিফোর দ্য নাউন উই সি দ্যাট টু ওয়ার্ডস, ওয়ান ইজ ডিটারমাইনার দ্য অ্যান্ড ওয়ান ইজ বিউটিফুল, দিস ইজ অ্যাডজেক্টিভ, দিস টু আর প্রি মডিফায়ার। And the girl is noun, and after the noun we see that singing is another adjective or present participle. So this is a post modifier. Post means pore. Dekho in girl noun er pore bosheche ei jonno eta post modifier. Look at the passage below. Notice the words in italics. Ekhane dekho kichu word ache ইটালিক্সে দেয়া, এই প্যাসেজটা আমরা পড়লে বুঝতে পারবো কোনটা ওই মডিফায়ার। ঠিক আছে, লেট সি দ্য প্যাসেজ। এলভিস প্রেসলি কেম ফ্রম আ পুয়ার ফ্যামিলি, হি ওয়াজ এলভিস প্রেসলি কেম ফ্রম আ পুয়ার ফ্যামিলি, অর্থাৎ সে একটা দরিদ্র পরিবারে থেকে এসেছে। হি ওয়াজ বর্ন অন 8 জানুয়ারি ইন মিসিসিপি, সে 8ই জানুয়ারি মিসিসিপিতে জন্মগ্রহণ করেছিল। ওয়েন এলভিস ওয়াজ 13, যখন এলভিসের বয়স 13, হি আস্কড হিজ মাদার, সে তার আম্মুকে জিজ্ঞেস করলো টু বাই হিম আ বাইসাইকেল, তার জন্য একটা সাইকেল যেন সে কিনে দেয়, তার মাকে বললো উইচ ওয়াজ টু এক্সপেন্সিভ, যে বাইসাইকেলের কথা সে বলেছিল কিনে দেওয়ার জন্য কিন্তু ওটার দাম ছিল অনেক বেশি, টু এক্সপেন্সিভ, অনেক বেশি ছিল। হিজ মাদার আ পুয়ার হাউসওয়াইফ, তার মা ছিল একটা দরিদ্র গৃহিণী, কুড অনলি বাই অ্যান অর্ডিনারি গিটার, তার পক্ষে সম্ভব ছিল শুধুমাত্র একটা সাধারণ গিটার কিনে দেয়া। ইন দ্য সেম ইয়ার, একই বছর, এলভিস অ্যান্ড হিজ ফ্যামিলি লেফট মিসিসিপি, একই বছরে ওই বছরে এলভিস এবং তার পরিবার মিসিসিপি এলাকা ছেড়ে চলে যায়। They moved to Memphis, a small town in Tennessee. তারা হচ্ছে মিসিসিপি থেকে মেমফিস, অর্থাৎ টেনেসির একটা ছোট্ট শহর মেমফিস, ওখানে তারা চলে যায়, ওখান থেকে অর্থাৎ এই মিসিসিপি থেকে মেমফিস নামক একটা ছোট্ট শহর যেটা টেনেসি অঙ্গরাজ্যের, ওখানে তারা চলে যায়। One day in 1954, he went to a recording studio called Sun Records. একদিন 1954 সালে একটা দিনে সে একটা রেকর্ডিং স্টুডিওতে যায়, যে রেকর্ডিং স্টুডিওটির নাম কি বলা হয়, সান রেকর্ডিং, সান রেকর্ডিং নামক স্টুডিওতে যায়। হি ওয়ান্টেড টু মেক আ রেকর্ড, সে সেখানে গিয়েছিল একটা রেকর্ড করাতে, ফর হিজ মাদার্স বার্থডে, তার মায়ের জন্মদিন উপলক্ষে একটা রেকর্ড করাতে যায়। দ্য সেক্রেটারি এট দ্য স্টুডিও হার্ড এলভিস, অর্থাৎ এই স্টুডিওর সেক্রেটারি তার কথাটা শুনলো, অ্যান্ড টুক হিম টু হার বস, এবং তাকে নিয়ে গেল তার বসের কাছে, তার বসের নাম কি, স্যাম ফিলিপস। এলভিস ওয়াজ স্যাম ফিলিপস ড্রিম, এলভিস হচ্ছে স্যাম ফিলিপস এর স্বপ্ন ছিল, অর্থাৎ এলভিস ছিল স্যাম ফিলিপস যে হচ্ছে সেক্রেটারি, তার বস অর্থাৎ ওই কোম্পানির যে বস মালিক, তার স্বপ্নের মালিক ছিল হচ্ছে এলভিস। আ হোয়াইট বয় উইথ এ ব্ল্যাক ভয়েস, অর্থাৎ তার তার হচ্ছে যে গায়ের রংটা সাদা শ্বেতাঙ্গ, কিন্তু তার কণ্ঠটা যে ব্ল্যাক, পিপলটা যেভাবে সুর দিয়ে কথা বলে ওই রকম সুরের সে পেল। ইফ ইউ নোটিস কেয়ারফুলি, যদি মনোযোগ দিয়ে শোনো, ইউ উইল সি দ্য ওয়ার্ডস ইন ইটালিক্স, তাহলে তুমি দেখতে পাবে ইটালিক্স মানে এই যে বাঁকা করে ডান দিকে বাঁকা করে যে কালার খোলা লেখাগুলো, টেল আস সামথিং অ্যাবাউট দ্য নাউন্স দ্য মডিফাই, এখানে এই যে বাঁকা করে যে অক্ষরগুলো দেয়া এইগুলো দিয়ে দেখবা নাউনকে কিভাবে মডিফাই করছে, নাউন কোনটা সেটা দেখবো এবং নাউনের আগে না পরে বসেছে সেটা দেখবো। ঠিক আছে, এইগুলো হচ্ছে এইগুলো হচ্ছে তার মডিফায়ার গুলো আমরা আলোচনা করবো এখন। ফর এক্সাম্পল প্রথম সেন্টেন্সটা দেখো,
এলভিস প্রেসলি কেম ফ্রম আপুয়ার ফ্যামিলি। এখানে দেখো আপুয়ার ফ্যামিলি, এখানে দুটো আছে, এ এটা হচ্ছে ডিটারমাইনার বা আর্টিকেল, এটা হচ্ছে একটা মডিফায়ার, প্রি মডিফায়ার। কি কারণে প্রি মডিফায়ার? নাউনটা কোনটা? নাউনটা ফ্যামিলি, তাকে বলে নির্দেশ করছে ফ্যামিলি নাউন। এই নাউনে পূর্বে বসেছে এ, অর্থাৎ আর্টিকেল অথবা ডিটারমাইনার, এই জন্য এটা হচ্ছে প্রি মডিফায়ার। আর একটা দেখো পুয়ার, দরিদ্র, কেমন ধরনের পরিবার? দরিদ্র পরিবার, পুয়ার, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে প্রি মডিফায়ার হিসাবে বসেছে এখানে। তারপরে দেখো পরের পরের সেন্টেন্স গুলোতে, এইখানে দেখো হিজ মাদার টু বাই হিম আ বাইসাইকেল, অর্থাৎ বাইসাইকেলটা কেমন বাইসাইকেল? এখানে দেখো তারপরে বসেছে, বাইসাইকেলটা নাউন, এটা হচ্ছে আগে বসেছে, তারপরে বসেছে হুইচ ওয়াজ টু এক্সপেন্সিভ, অর্থাৎ দেখো পরে বসেছে, ঠিক আছে, হুইচ ওয়াজ টু এক্সপেন্সিভ, এটা হচ্ছে তোমার পোস্ট মডিফায়ার। বাইসাইকেল হচ্ছে নাউন, নাউনের পরে বসেছে যে মডিফায়ারটা হুইচ ওয়াজ টু এক্সপেন্সিভ, এটা হচ্ছে পোস্ট মডিফায়ার। তারপর দেখো হিজ মাদার আ পুয়ার হাউস ওয়াইফ, দেখো তার মা একজন দরিদ্র গৃহিণী। দেখো এখানে আ পুয়ার কেমন ধরনের গৃহিণী? দরিদ্র ধরনের গৃহিণী, ঠিক আছে, মা কখনো দরিদ্র হয় না, দরিদ্র হয়েছে কি হাউস ওয়াইফ, মানে কেমন ধরনের হাউস ওয়াইফ? দরিদ্র হাউস ওয়াইফ, ঠিক আছে। এ পুয়ার, এটা হচ্ছে তোমার প্রি মডিফায়ার, আগে বসেছে নাউন হাউস ওয়াইফ এর আগে। কুড অনলি বাই অ্যান অর্ডিনারি গিটার, অ্যান অর্ডিনারি গিটার, এখানে কাকে বোঝাচ্ছে? গিটার নাউনটাকে নির্দেশ করছে, গিটারটা হচ্ছে নাউন, তার পূর্বে দেখো অ্যান এবং অর্ডিনারি দুটো মডিফায়ার বসেছে, অ্যানটা হচ্ছে ডিটারমাইনার বা আর্টিকেল, আর একটা হচ্ছে অর্ডিনারি, দুটোই হচ্ছে প্রি মডিফায়ার, অর্ডিনারিটা হচ্ছে অ্যাডজেক্টিভ। নেক্সট দেখো দে মুভ টু মেমফিস, তারা কোথায় গেল? মেমফিস নামক, অর্থাৎ মেমফিসে গেল, অর্থাৎ এটা একটা স্মল টাউন, অর্থাৎ মেমফিস সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে এখানে। মেমফিস হচ্ছে একটা, মেমফিস, দে মুভ টু মেমফিস, একটা ছোট শহর, তারা এই শহরে, তারা টেনিসির একটা শহর, এখানে তারা গিয়েছে, অর্থাৎ স্মল টাউন। তাহলে এটা হচ্ছে পোস্ট মডিফায়ার, মেমফিসের সম্পর্কে অতিরিক্ত তথ্য, মেমফিস একটা ছোট শহর। তারপরে সেন্টেন্সটা দেখো হি ওয়েন্ট টু এ রেকর্ডিং স্টুডিও, স্টুডিওটা কিসের স্টুডিও? স্টুডিও নাউনের পূর্বে বসেছে, স্টুডিও, স্টুডিও পূর্বে রেকর্ডিং, এটা হচ্ছে রেকর্ডিং করা স্টুডিও, অর্থাৎ রেকর্ডিং, এটা হচ্ছে প্রি মডিফায়ার। আর পাস্ট দেখো কি, এই স্টুডিওটা আর একটা নাম কি, কল্ড সান রেকর্ডস, এটার আর একটা নাম হচ্ছে সান রেকর্ডস, ওই রেকর্ডিং স্টুডিওটার নাম হচ্ছে সান রেকর্ডস, এটা হচ্ছে পোস্ট মডিফায়ার। তারপরে দেখো হি ওয়েন্ট টু মেক আ রেকর্ড ফর হিজ মাদার্স বার্থডে, হি ওয়ান্টেড টু মেক আ রেকর্ড, অর্থাৎ সে একটা রেকর্ড করতে চেয়েছিল তার মায়ের জন্মদিন উপলক্ষে, ঠিক আছে, হি ওয়ান্টেড টু মেক আ রেকর্ড ফর হিজ মাদার্স বার্থডে, ফর হিজ মাদার্স বার্থডে, অর্থাৎ রেকর্ডটা কি রেকর্ড হবে? ফর হিজ মাদার্স বার্থডে, অর্থাৎ এটা হচ্ছে পোস্ট মডিফায়ার হচ্ছে ফর হিজ মাদার্স বার্থডে। তারপরে আবার দেখো দ্য সেক্রেটারি অ্যাট দ্য স্টুডিও হার্ড এলভিস অ্যান্ড টুক হিম টু হার বস, আর বস, তার বসের আতার আর একটা পরিচয়, মানে তার বসের নামটা কি, আর বস, তার বসের নাম হচ্ছে স্যাম ফিলিপস, তার বসের নাম হচ্ছে স্যাম ফিলিপস, তার বসের নাম স্যাম ফিলিপস, অর্থাৎ বসের সম্পর্কে অতিরিক্ত তথ্য, কিন্তু বস এই নাউনটার পরে বসেছে, এই জন্য এটা হচ্ছে পোস্ট মডিফায়ার। এলভিস ওয়াজ স্যাম ফিলিপস ড্রিম, অর্থাৎ এলভিসের কন্ঠটা এত সুন্দর ছিল যে স্যাম ফিলিপসের কাছে স্বপ্ন ছিল যে আমি যদি কখনো এই এলভিস কে যদি আমার স্টুডিওতে পেতাম, এই ধরনের। দেখো ফিলিপস ড্রিম, ফিলিপস এর ড্রিম কি, কি ছিল ড্রিম সম্পর্কে অতিরিক্ত? যে তার সন্তান ছিল এই হোয়াইট বয় উইথ ব্ল্যাক ভয়েস, অর্থাৎ সাদাদের এই ধরনের কণ্ঠস্বর হয় না, কিন্তু ওর মধ্যে ওই ব্ল্যাক হোয়াইট পিপল হওয়ার পরও ওকে হচ্ছে ব্ল্যাক পিপলরা যেভাবে কণ্ঠস্বর সুন্দর করে বলো ওভাবে ওই রকম সুন্দর, ঠিক আছে। এখানে আমরা অনেকগুলো মডিফায়ার দেখলাম, এবং নিচে দেখো এই যে এই বিভিন্ন এই দেখো কালারে, দেখো খয়েরি কালারে আমরা দেখতে পাচ্ছি, রেডিশ যে ধরনের কালার দেখো দেখতে পাচ্ছি, কোনটা কোনটা মডিফায়ার এই এই মডিফায়ার করছে, কোন কোন ওয়ার্ডটাকে, বাম ডান পাশে একদম এই পাশে, এই পাশে বাইসাইকেল হাউস আছে, এগুলো হচ্ছে নাউন, এদেরকে মডিফাই করেছে কারা, এই যে একদম বাম পাশে লেফট সাইডে দেখো, এইগুলো হচ্ছে যে মডিফায়ার, আর ডান পাশে এগুলো হচ্ছে নাউন, এই নাউন গুলোকে মডিফাই করেছে এই এই নিচের ওয়ার্ড। Now we are going to next. From the examples, এই উপরের example গুলো থেকে দেখতে পাই, we see that adjective are often used and modifier.
মাঝে মাঝে অবজেক্টিভ গুলা মডিফায়ার হিসেবে ব্যবহার করা হয়, বাট দেয়ার আর আদার এক্সাম্পলস অফ মডিফায়ার হুইচ আর নট অ্যাডজেক্টিভ। এমন কিছু আছে যেগুলো সব শুধু অ্যাডজেক্টিভ হয়, অন্য কিছু হয়। দেয়ারফর আ নাউন ক্যান অলসো বি মডিফাইড বাই আ ফ্রেজ, আ ক্লোজ আর অ্যানাদার নাউন। অর্থাৎ নাউন দিয়েও নাউনকে মডিফাই করা যায়। যখন দুটো নাউন পাশাপাশি বসে তখন প্রথম নাউনটা দ্বিতীয় নাউনটাকে মডিফাই করে। ঠিক আছে, প্রথম নাউনটা হয়ে যাবে প্রি মডিফায়ার। মডিফায়ার্স ক্যান বি ইউজ বোথ বিফোর অ্যান্ড আফটার নাউন দে মডিফাই। অর্থাৎ নাউনের আগে এবং পরেও থাকতে পারে, আমরা যেটা দেখেছি এখানে। মডিফায়ার তাহলে কয় ধরনের? দুই ধরনের, প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ার। এখানে প্রি মডিফায়ার এই পেজটা, প্রি মডিফায়ার কাকে বলে এটা এটা আগে বলেছি, এখন ইংলিশে এখানে দেওয়া আছে। মডিফায়ারস হুইচ আর প্লেসড আফটার ডিটারমাইনার্স বাট বিফোর দা হেড অফ এ নাউন ফ্রেজ আর কল্ড প্রি মডিফায়ার। অর্থাৎ ডিটারমাইনার আমরা জানি আর্টিকেল হতে পারে, ডেমনস্ট্রেটিভ হতে পারে, ডিটারমাইনারের পরে এবং অ্যাডজেক্টিভের আগে, সরি ডিটারমাইনারের পরে কিন্তু নাউন অথবা নাউন ফ্রেজের আগে যেই ওয়ার্ডটা বসবে, ডিটারমাইনার এবং নাউন মাঝখানে যে ওয়ার্ডটা বসবে এটা হচ্ছে প্রি মডিফায়ার। ইয়েট দেয়ার আর সাম আদার টাইপস অফ প্রি মডিফায়ার টু, তাছাড়া বিভিন্ন ধরনের আছে যেগুলো এখানে বলা হয়েছে। অ্যাডজেকটিভস অ্যাজ প্রি মডিফায়ার সেটা দেখিয়েছি, নাউন অ্যাজ প্রি মডিফায়ার নাউন দিয়ে দেখাই। দেখো দ্য প্যাসেঞ্জার শিপ ড্রপড অ্যাঙ্কর ইন দ্য হারবার। দ্য প্যাসেঞ্জার শিপ, ঠিক আছে, অর্থাৎ যাত্রীবাহী জাহাজ। দেখো প্যাসেঞ্জার এটা হচ্ছে নাউন, শিপ এটাও নাউন। তাহলে দেখো প্যাসেঞ্জার এটা হচ্ছে যে শিপ নাউনের আগে বসছে প্যাসেঞ্জার, সুতরাং এই আর্টিকেলটা ডিটারমাইনারটা হচ্ছে দা এবং শিপ হচ্ছে নাউন, তার মাঝখানে একটা ওয়ার্ড প্যাসেঞ্জার, এটা কিন্তু নাউন, কিন্তু এখানে নাউনটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে, সুতরাং এটা হচ্ছে, সুতরাং এটা ঠিক আছে। তারপরে দেখো তিন নম্বরে অ্যাডভার্বস অ্যাজ প্রি মডিফায়ার্স। অ্যাডভার্ব কিভাবে প্রি মডিফায়ার বসে এটা আমরা এখন দেখবো। উই হ্যাড, তিন নম্বরে অ্যাডভার্বস, উই হ্যাড আ ভেরি প্লেজেন্ট হলিডে লাস্ট উইক। উই হ্যাড এ ভেরি প্লেজেন্ট হলিডে, দেখো এটা কি, এ ভেরি, এ হচ্ছে আর্টিকেল বা ডিটারমাইনার, তারপর ভেরিটা কি অ্যাডভার্ব, প্লেজেন্ট এটা হচ্ছে অ্যাডজেক্টিভ আর হলিডে এটা হচ্ছে নাউন। আমরা একটা অত্যন্ত সুন্দর বা মনোরম এই ছুটির দিন কাটিয়েছি, গত সপ্তাহে কাটিয়েছিলাম। দেখো তাহলে এটা হচ্ছে ডিটারমাইনার বা আর্টিকেল, ভেরিটা হচ্ছে তোমার অ্যাডভার্ব হিসাবে বলছে প্রি মডিফায়ার, তারপরে কি প্লেজেন্ট এটা হচ্ছে অ্যাডজেক্টিভ বসছে, অ্যাডজেক্টিভের পূর্বে সাধারণত অ্যাডভার্ব বসে, এভাবে দেখো অ্যাডভার্ব হিসাবে বসছে প্রি মডিফায়ার, প্লেজেন্ট এটাও কিন্তু একটা এই প্রি মডিফায়ার, হলিডেটা কিন্তু নাউন, এই নাউনটাকে মডিফাই করছে, আর ডিটারমাইনার দিয়ে করা যাচ্ছে, অ্যাডভার্ব দিয়ে করা যাচ্ছে, অ্যাডজেক্টিভ দিয়ে করা যাচ্ছে। চার নাম্বারে আছে আইএনজি পার্টিসিপলস অ্যাজ প্রি মডিফায়ার, অর্থাৎ যে সমস্ত ওয়ার্ডের পূর্বে ওয়ার্ডের সাথে ভার্বের সাথে আইএনজি যোগ হবে, ঠিক আছে, ভার্বের সাথে আইএনজি যোগ হবে এবং কিন্তু তারপর একটা নাউন থাকতে হবে, ভার্বের সাথে আইএনজি যোগ হবে কিন্তু সেই আইএনজি যুক্ত ভার্বটা হয়ে যাবে নাউনের মতো কাজ করে, আইএনজি যুক্ত ভার্বটা তখন আর ভার্ব থাকে না, তখন এটা হয়ে যায় পার্টিসিপল, তারপরে আর একটা নাউন থাকবে। তাহলে ওই প্রথম নাউনটাকে, প্রথম ওই জিরাউন্ডালা অর্থাৎ আইএনজি যুক্ত নাউনটাকে বলা হবে পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল বলা হয়। পার্টিসিপল হচ্ছে অ্যাডজেক্টিভের মতো কাজ করে, অ্যাডজেক্টিভের মতো কাজ করা মানে মডিফায়ার। তাহলে দেখো বিগিনিং, অনলি এ বিগিনিং স্টুডেন্ট অর্থাৎ শুরুর দিকে বা প্রথম শিক্ষার্থী উইল নট ফাইন্ড ডিফিকাল্টি উইথ ক্যালকুলাস, অনলি আ বিগিনিং স্টুডেন্ট অর্থাৎ প্রথম দিকের শিক্ষার্থী, অর্থাৎ বিগিনিং স্টুডেন্ট, স্টুডেন্ট হচ্ছে নাউন, তার পূর্বে কেমন ধরনের স্টুডেন্ট, শুরুর বা প্রাথমিক, অর্থাৎ এ বিগিনিং, বিগিনের সাথে আইএনজি যোগ করেছে, এটা হচ্ছে প্রি মডিফায়ার, অর্থাৎ এটা হয়ে গেছে প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে। তারপরে দেখো আবার দেখো আরেকটা উদাহরণ, দ্য ডেভেলপিং কান্ট্রিজ, কোন ধরনের দেশগুলো ডেভেলপ, ডেভেলপের সাথে আইএনজি যোগ করছে, অর্থাৎ এটা হয়ে গেছে প্রেজেন্ট পার্টিসিপল, দ্য ডেভেলপিং কান্ট্রিজ আর ডুইং ওয়েল ইন গার্মেন্টস বিজনেস। কোন ধরনের দেশ, কান্ট্রি, সেটা হচ্ছে নাউন, নাউনের পূর্বে বসেছে ডেভেলপিং, ভারতের সাথে আইএনজি যোগ, সুতরাং এটা প্রি মডিফায়ার। আবার দেখো পাস্ট পার্টিসিপল দিয়ে, ওটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল করেছে, এখন পাঁচ নম্বরে পাস্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল কি অর্থাৎ সরি পার্টিসিপল ফ্রেজ, অর্থাৎ পাস্ট পার্টিসিপল ভার্বের পাস্ট ফর্ম হবে,
কোনো নাউনের পূর্বে ভার্বের পাস্ট ফর্ম হবে, ওই ধরনের একটা সেন্টেন্স দেখাবো। এই উদাহরণটা দিই, এটা দা, এই সে দা ডিফিটেড আর্মি, কোন আর্মিরা, যারা হচ্ছে পরাজিত আর্মিরা, দা ডিফিটেড আর্মি, পরাজিত আর্মি, ওয়ার ক্যাপটিভেটেড ইন দা প্রিজন, অর্থাৎ যে সমস্ত পরাজিত আর্মিরা ছিল তাদেরকে বন্দি করে এই জেলখানায়, প্রিজন মানে জেলে, জেলে নিয়ে যাওয়া হয়েছিল। হিজ ফাদার ইজ আ রিটায়ার্ড ইংলিশ টিচার, আর একটা উদাহরণ, হিজ ফাদার ইজ আ রিটায়ার্ড ইংলিশ টিচার, দেখো তার বাবা, অর্থাৎ ইজ আ রিটায়ার্ড, কেমন ধরনের ইংলিশ টিচার, রিটায়ার্ড, অর্থাৎ দেখো রিটায়ারের ফার্স্ট ফর্ম রিটায়ার্ড, এটা হয়ে গেছে পাস্ট পার্টিসিপল ফ্রেজ, ঠিক আছে, পার্টিসিপল ফ্রেজ। তারপরে ছয় নম্বরে দেখো, কম্পাউন্ড ওয়ার্ডস অ্যাজ প্রি মডিফায়ার্স, অর্থাৎ যুগ্ম শব্দ, ঠিক আছে, অর্থাৎ দুটো ওয়ার্ড নিলে একটা ওয়ার্ড হয় নতুন নতুন, এখানে দেখা যাচ্ছে প্রি মডিফায়ার হিসেবে, উই হ্যাভ জাস্ট বট আ ব্র্যান্ড নিউ কার, অর্থাৎ ব্র্যান্ড আবার নিউ, এটা কি দুটো ওয়ার্ড মিলে ব্র্যান্ড নিউ একটা ওয়ার্ড বানিয়েছে, এটা হচ্ছে কম্পাউন্ড ওয়ার্ড, আর নাউনটাকে মেন নাউন হচ্ছে কার, কারটা হচ্ছে নাউন, ব্র্যান্ড নিউ কার, এই কারটা হচ্ছে নাউন, এর এই এই কারের পূর্বে দেখো বসেছে এই কম্পাউন্ড ওয়ার্ড, যুক্ত ওয়ার্ড, যুক্ত শব্দ কার। তারপর দেখো, দ্যাটস অ্যান অ্যাবসলিউটলি ফার্স্ট ক্লাস আইডিয়া, আইডিয়া হচ্ছে নাউন, তারপর বসেছে এটা কোন ধরনের ক্লাস, ফার্স্ট ক্লাস, ফার্স্ট এবং ক্লাস মিলে ফার্স্ট ক্লাস, প্রথম শ্রেণীর আইডিয়া। তারপর দেখো, দিস ইজ অ্যান আউট অফ ডেট ডিকশনারি, অর্থাৎ ডিকশনারিটা কেমন, আউট অফ ডেট মানে অপ্রচলিত বা পুরাতন, এখন আর এটা এই পুরাতন শব্দ আছে, এখন আর নতুন শব্দগুলো নেই, এই জন্য বলা হচ্ছে দ্যাটস অ্যান, দ্যাট ইজ অ্যান আউট অফ ডেট ডিকশনারি, আউট অফ ডেট মানে পুরাতন বা অপ্রচলিত। এভাবে আমরা এই প্রি মডিফাইটা দেখতে পারি। তারপরে দেখো, এখন আমরা পোস্ট মডিফায়ার আলোচনা করব। পোস্ট মডিফায়ার সম্পর্কে তোমাদের আগেও বলা হয়েছে, হোয়াট ইজ পোস্ট মডিফায়ার, এখন আমরা দেখব, আ নাউন ক্যান বি মডিফাইড বাই আ ফলোয়িং ওয়ার্ড ফ্রেজ অর ক্লোজ, অ্যান্ড দ্য ওয়ার্ড ফ্রেজ অর ক্লোজ ইজ কল পোস্ট মডিফায়ার, অর্থাৎ একটা নাউনটা মডিফাই হতে পারে একটা ওয়ার্ড দিয়ে, একটা ফ্রেজ দিয়ে অথবা ক্লোজ দিয়ে, আগেই বলা হয়েছে মডিফায়ার, কিন্তু এইগুলো কখন বসবে, যদি সেই ওয়ার্ড গুলো যে নাউনটাকে করবে মডিফাই সেই নাউনের পরে যে বসে, অর্থাৎ প্রথমে না, নাউনটা আগে বসবে, নাউনের পরে সেই নাউনটাকে মডিফাই করছে যে ওয়ার্ড গুলো বা যে ওয়ার্ডটা দিয়ে অথবা ক্লোজ দিয়ে, সেইগুলো সেই নাউনের ডান পাশে বসবে, অর্থাৎ নাউনের আগে না, নাউনের পরে বসবে, ওই ধরনের এই মডিফায়ার গুলোকে বলা হয় পোস্ট মডিফায়ার। দেখো এক নাম্বার কি কি গুলো হতে পারে, অ্যাডজেক্টিভ অ্যাজ পোস্ট মডিফায়ার, আমরা আগে দেখেছি অ্যাডজেক্টিভ প্রি মডিফায়ার হিসাবে বসতে পারে, এখন অ্যাডজেক্টিভ পোস্ট মডিফায়ার হিসাবেও বসতে পারে। দেখো, দেয়ার ইজ নাথিং নিউ অ্যাবাউট দিস টেকনিক, দে ফাউন্ড হার মাদার সিক, অর্থাৎ দেখো দ্বিতীয় সেন্টেন্স, দেখো দে ফাউন্ড হার মাদার সিক, তারা দেখতে পেলো, অর্থাৎ তার মাকে কেমন অবস্থায় পেলো, সিক মানে অসুস্থ অবস্থায় পেলো, এখানে দেখো হার মাদার, মাদারটা হচ্ছে নাউন, নাউনের পরে বসেছে অ্যাডজেক্টিভ সিক, অর্থাৎ মা না এই সিক, অর্থাৎ তার মাটা কেমন অবস্থায় পাইলো, অসুস্থ, অর্থাৎ মাকে, মায়ের অবস্থা সম্পর্কে বলছে, সিক অবস্থায়, অসুস্থ অবস্থায়, সুতরাং এখানে সিক হচ্ছে পরে বসেছে, সুতরাং এটা পোস্ট মডিফায়ার, এবং কাকে মডিফাই করছে, মাদার কাকে মডিফাই করছে। এখন দুই নাম্বার দেখো, অ্যাডভার্বস অ্যাজ পোস্ট মডিফায়ার, আমরা আগে করেছি অ্যাডভার্ব প্রি মডিফায়ার হিসাবে বসতে পারে, আবার অ্যাডভার্ব পোস্ট মডিফায়ার হিসাবেও বসতে পারে। দেখো, ক্যান সামওয়ান টেল মি আ ওয়ে আউট অফ ইট, আর একটা দেখো, দ্য অথরিটি হিয়ার আর ভেরি স্ট্রিক্ট, দেখো দ্য অথরিটি হিয়ার আর ভেরি স্ট্রিক্ট, আর একটা উদাহরণ, ক্যান ইউ ফাইন্ড দ্য রোড ব্লক, নেক্সট দেখো, উই ভিজিটেড দ্য হাউস হোয়ার শেক্সপিয়ার লিভ, ঠিক আছে, দেখো আমরা এই সেন্টেন্সটা দেখি সবচেয়ে সহজ, যেটা দ্য অথরিটি হিয়ার আর ভেরি স্ট্রিক্ট, অর্থাৎ ভেরি স্ট্রিক্ট, স্ট্রিক্ট এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ভেরি হচ্ছে অ্যাডভার্ব, দেখো কিন্তু এই ভেরি, অর্থাৎ দেখো এই দ্য অথরিটি, অথরিটি মানে কর্তৃপক্ষ, এখানে অথরিটিটাকে দেখো মডিফাই করছে হিয়ার, এটা হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে, আমরা জানি কি কোন স্থানের নাম বুঝালে সেটা অ্যাডভার্ব, হিয়ার অথরিটি কোথাকার, এখানকার, হিয়ার এখানকার অথরিটি আর ভেরি স্ট্রিক্ট, হিয়ার এই সিআর হিয়ার, এটা হচ্ছে অ্যাডভার্ব, অ্যাডভার্বটা দেখো অথরিটি এই নাউনের পরে বসেছে, এই জন্য এটা পোস্ট মডিফায়ার। তারপর প্রিপজিশন অর ফ্রেজ অ্যাজ পোস্ট মডিফায়ার, অর্থাৎ প্রিপজিশন যুক্ত কোন নাউন ফ্রেজ যদি থাকে তাহলে সেটাকে বলা হয় প্রিপজিশনাল ফ্রেজ,
নাউন বা ভার্ব থাকতে হবে। দেখো, আ হোয়াইট উইমেন ইন জিন্স ওয়াজ ওয়াচিং মি। আর একটা উদাহরণ, আ ফ্রেডি ম্যান উইথ কালারফুল টয়েস ওয়াজ ওয়েটিং ইন দ্য স্টেশন। Another example, there must be a better way of doing it. Another example, the little boy is tired of hard work. In the first example, we see that a white woman in jeans, a white woman in jeans was watching me. অর্থাৎ একটা সাদা শ্বেতাঙ্গ মহিলা কি অবস্থায় কি পরে আছে, জিন্স কাপড় পরিহিত, was watching me, অর্থাৎ একটা সাদা মহিলা যে জিন্স পরিহিত একজন সাদা মহিলা শ্বেতাঙ্গ মহিলা আমাকে লক্ষ্য করছে। তাহলে দেখো, ইন জিন্স, ইন হচ্ছে কি প্রিপোজিশন, জিন্স অর্থাৎ জিন্সের কাপড় পরিহিত, অর্থাৎ এটা হবে কি প্রিপোজিশন ইন, আর তার সাথে আরেকটা ওয়ার্ড মিলে হয়ে গেল প্রিপোজিশনাল ফ্রেজ ইন জিন্স, অর্থাৎ এটা হয়ে গেল প্রিপোজিশনাল ফ্রেজ। তারপরে দেখো আরেকটা, আ ফেরি ম্যান অর্থাৎ একটা ফেরির লোক উইথ কালারফুল টয়েস অর্থাৎ ফেরি করে করে বেড়ায়, একটা কালারফুল টয়েস ওয়াজ ওয়াচিং ওয়েটিং ইন দ্য স্টেশন, অর্থাৎ ফেরি ম্যানটা কি পরে আছে, সরি, তার কাছে সুন্দর সুন্দর রঙিন খেলনা রয়েছে, অর্থাৎ সে স্টেশনে অপেক্ষা করছে। তারপরে দেখো, দেয়ার মাস্ট বি আ বেটার ওয়ে অফ ডুইং ইট। আচ্ছা, তোমরা সবাই ছবি তুলে দেখো কিন্তু গ্রুপে উপস্থিতির। আচ্ছা দেখো, দেয়ার মাস্ট বি আ বেটার ওয়ে অফ ডুইং ইট, অফ ডুইং ইট এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। দেখো ওয়ে, ওয়েটা কেমন, অফ ডুইং ইট এটা করার, এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। আচ্ছা তারপর রিলেটিভ চার নাম্বার দেখো, রিলেটিভ ক্লোজেস অ্যাজ পোস্ট মডিফায়ার। আই স দ্য বয় হু ওয়াজ গোয়িং টু দ্য মার্কেট। দেখো রিলেটিভ প্রোনাউন আমরা জানি কি, এই যে হু হোয়াট হাউ হোয়েন, এইগুলো যখন সেন্টেন্সের মাঝখানে বসে কিন্তু কোনো প্রশ্ন করে না, অর্থাৎ যে যেমন যখন এইরকম বোঝাবে, ঠিক আছে, যেহেতু এরকম শব্দ বোঝানোর জন্য হু হুইজ হোয়ার যেথাই এই ধরনের বোঝানোর জন্য যে শব্দগুলো ব্যবহার করা হয়, ডাব্লিউএস কোশ্চেন না, ডাব্লিউএস দিয়ে এই যে রিলেটিভ ক্লোজ রিলেটিভ প্রোনাউন ব্যবহার করা হয়, এইগুলো হচ্ছে এই পোস্ট মডিফায়ার হিসেবে বসতে পারে। দেখো, আই স দ্য বয় হু, আমি বালকটাকে দেখলাম, হু মানে যে যে কিনা মানে ওই বালকটা কিনা, ওয়াজ গোয়িং টু দ্য মার্কেট, যে বালকটা মার্কেটের দিকে যাচ্ছিল, ঠিক আছে, দ্য বয় তার সাথে রিলেটিভ ক্লোজ হু ওয়াজ গোয়িং টু দ্য মার্কেট, রিলেটিভ প্রোনাউন হচ্ছে হু, এটা হচ্ছে আর ক্লোজ কি, ক্লোজ মানে প্রোনাউন অর্থাৎ ওই ওয়ার্ডের সাথে আরো কিছু থাকবে, হু ওয়াজ গোয়িং টু দ্য মার্কেট, আমি বালকটাকে দেখলাম যে মার্কেটের দিকে যাচ্ছিল, যে মার্কেটের দিকে যাচ্ছিল হু ওয়াজ গোয়িং টু দ্য মার্কেট, এটা হচ্ছে রিলেটিভ ক্লোজ, ক্লোজ হচ্ছে একাধিক অর্থাৎ অনেকটা সেন্টেন্সের মতো কাজ করে। আচ্ছা তারপর উদাহরণ আর একটা দিছে, দে ক্লিন দ্য রুম হুইচ ওয়াজ ফিল্ড উইথ ডার্ট, তারা হচ্ছে রুমটা পরিষ্কার করেছে, যে রুমের বর্ণনা দিয়েছে কি, হুইচ ওয়াজ ফিল্ড উইথ ডার্ট, যেই রুমটা ছিল ময়লা আবর্জনায় পরিপূর্ণ, রুমের বর্ণনা অতিরিক্ত দিয়েছে হুইচ ওয়াজ ফিল্ড উইথ ডার্ট, এটা হচ্ছে রিলেটিভ ক্লোজ, রিলেটিভ প্রোনাউন হুইচ তার সাথে কিছু ওয়ার্ড যুক্ত হয়ে হয়ে গেল রিলেটিভ ক্লোজ, ক্লোজের মধ্যে একটা সাবজেক্ট থাকবে, একটা ফাইনাইট ভার্ব থাকবে, এটা খেয়াল রাখতে হবে। আচ্ছা দেখো, ing participle clauses অর্থাৎ ওই যে জিরাউন টাইপের যেটা বললাম আগে, যে প্রেজেন্ট পার্টিসিপল ভার্ব সেটা ing যোগ হয়ে হবে, এ ম্যান ওয়ারিং আ গ্রে সুইট লেফট দ্য অফিস। দেখো, এ ম্যান ওয়ারিং আ গ্রে সুইট অর্থাৎ গ্রে কালারের একটা স্যুট পরে একজন লোক ছিল, সে হচ্ছে যে অফিসটা ত্যাগ করলো, অফিস থেকে চলে গেল। আচ্ছা, এ ম্যান, ম্যানটাকে এই মডিফাই করছে কি, এই লোকটা কি পরিহিত ছিল, ওয়ারিং এ গ্রে সুইট অর্থাৎ গ্রে কালারের ধূসর কালারের স্যুট পরেছিল, সে অফিসটা ত্যাগ করলো। আচ্ছা তারপরে দেখো, ছয় নাম্বারে একটা পাস্ট পার্টিসিপল দিয়ে দেখো, দ্য কোশ্চেন ডিবেটেড ইন দ্য পার্লামেন্টারি ইয়েস্টারডে ওয়াজ অ্যাবাউট দ্য নিউ ট্যাক্স, দ্য কোশ্চেন ডিবেটেড ইন দ্য পার্লামেন্টারি অর্থাৎ প্রশ্নটা যেটা কি পার্লামেন্টে গতকাল এই ডিবেট করা হয়েছিল মানে বিতর্ক হয়েছিল, ওয়াজ অ্যাবাউট দ্য নিউ ট্যাক্স, নতুন ট্যাক্স সম্পর্কে ডিবেট হয়েছিল পার্লামেন্টে, অর্থাৎ দ্য কোশ্চেনটা, কোশ্চেন কেমন ছিল, ডিবেটেড কোশ্চেন ছিল, অর্থাৎ ডিবেটেড এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল, কিন্তু ক্লোজ এর কথা, ক্লোজ মানে কি এই ওয়ার্ডটা থাকবে তার সাথে সাবজেক্ট এবং ভার্ব থাকবে। দেখো, ডিবেটেড ইন দ্য পার্লামেন্ট ইয়েস্টারডে ওয়াজ অ্যাবাউট দ্য নিউ ট্যাক্স, এটা
আচ্ছা, তারপর আরেকটা উদাহরণ দিয়েছে, দ্য সাবজেক্ট ডিসকাসড ইন দ্য বুক ইজ ডিফিকাল্ট টু আন্ডারস্ট্যান্ড। দ্য সাবজেক্ট ডিসকাসড ইন দ্য বুক, অর্থাৎ দেখো সাবজেক্টটা কেমন ছিল, যে অর্থে এই ইন দ্য বুক, এই বইয়ে যে যেটা আলোচনা করা হয়েছিল, ইজ ডিফিকাল্ট টু আন্ডারস্ট্যান্ড, এটা বোঝা খুব কঠিন, বোঝা খুব কষ্টসাধ্য। দেখো দ্য সাবজেক্টটাকে পোস্ট মডিফাই করছে ডিসকাসড এই ওয়ার্ডটা দিয়ে, কিন্তু ক্লোজ বলছে মানে কি আরো কিছু শব্দ, ইন দ্য বুক ইজ ডিফিকাল্ট টু আন্ডারস্ট্যান্ড। আচ্ছা ইনফিনিটিভ টু দিয়ে, ইনফিনিটিভ টু দিয়ে দেখো, টু ইনফিনিটিভ ক্লোজ অ্যাজ পোস্ট মডিফাই, আই হ্যাভ গট সামথিং টু সে টু ইউ, আমি কিছু পেয়েছি যেটা তোমাকে বলবো। তারপরে কি দেখো আরেকটা উদাহরণ, আই হ্যাভ নাথিং টু শেয়ার উইথ হিম, আই হ্যাভ নাথিং, আমার কিছুই নাই, হ্যাঁ আমার কাছে কিছুই নাই, টু শেয়ার উইথ হিম, যা আমি তোমার কাছে শেয়ার করবো, টু শেয়ার উইথ হিম, এটা হচ্ছে ইনফিনিটিভ ক্লোজ। ইনফিনিটিভ হলে কি হতো, টু শেয়ার, ইনফিনিটিভ আর ইনফিনিটিভ ক্লোজ মানে ইনফিনিটিভ দিব তার সাথে আরো কিছু ওয়ার্ড যুক্ত করবো। আর অ্যাপোজিটিভ ক্লোজ আট নাম্বার দেখো, অ্যাপোজিটিভ ক্লোজ অ্যাজ পোস্ট কোয়ালিফায়ার, অ্যাপোজিটিভ ক্লোজ, উই আর ডিলাইটেড অ্যাট দ্য নিউজ দ্যাট আওয়ার টিম হ্যাড ওন। আনাদার এক্সাম্পল, এভরিবডি উইল অ্যাগ্রি দ্য ফ্যাক্ট দ্যাট ইনফ্লেশন ইজ কজিং আ হার্ড স্ট্রাইক। আগামী দিন আমরা ড্যাংলিং অথবা অ্যাম্বিগুয়াস যে মডিফাই আছে সেইগুলো নিয়ে আলোচনা করব, তার পূর্বে আমরা এই কিছু উদাহরণ আরো একটু দেখি, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। নিচের এই উদাহরণ দেখো, নিচের এই উদাহরণ এক্সাম্পল গুলো এই নিচের, জেনারেলি অ্যাপারেন্টলি গিভ মি দ্যাট, নিচের এই চারটা লাইন এর এক্সাম্পল, এটা আমরা দেখি এখন। জেনারেলি দ্য ব্রাউন ডগস আর নাইস, হিয়ার উই সি দ্যাট ইন দ্য ফার্স্ট ব্র্যাকেট সাম মডিফায়ার্স আর মেনশন, হোয়াট টাইপ অফ মডিফায়ার্স আর ইউজ ইন দিস সেন্টেন্স। দেখো এই ওয়ার্ড গুলো দিয়ে কোন কোন মডিফায়ার গুলো বোঝানো হচ্ছে, ব্র্যাকেটের মধ্যে মডিফায়ার গুলো কোন কোন পার্টস হয়েছে সেগুলো বলা হয়েছে। দেখো জেনারেলি এটা হচ্ছে সাধারণত অ্যাডভার্ব হিসেবে বসছে, দা এটা হচ্ছে আর্টিকেল বা আরেকটা নাম কি ডিটারমাইনারের অংশ, তার দা আর্টিকেল। ব্রাউন এটা হচ্ছে ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, কোন ধরনের কালার রঙের কথা বলছে, ডেসক্রিপটিভ অ্যাডজেক্টিভ। ডগস এটা হচ্ছে নাউন, এই নাউনটাকে দেখো কতগুলো প্রি মডিফায়ার আমরা পেয়েছি, অ্যাডভার্ব জেনারেলি পেয়েছি, আর্টিকেল বা ডিটারমাইনার দা পেয়েছি, তারপর অ্যাডজেক্টিভ দিয়ে পেয়েছি, ব্রাউন, তিনটা দিয়ে আমরা এখানে এই প্রি মডিফায়ার হিসেবে কাজ করছে ডগস আর নাই। এখন যেটা আসবে, যদি বলে অ্যাডভার্ব, অ্যাডভার্ব বসাবে, যদি বলে ডিটারমাইনার বা আর্টিকেল, আর্টিকেল বসাবা, যদি বলে অ্যাডজেক্টিভ, হ্যাঁ প্রি মডিফাই অ্যাডজেক্টিভ দিয়ে, তাহলে ওখানে একটা অ্যাডজেক্টিভ দিয়ে করবে। তারপরে নেক্সট এক্সাম্পল, অ্যাপারেন্টলি অ্যাডভার্ব, অ্যাপারেন্টলি দ্যাট ব্যাংক হ্যাজ আ লট অফ সিকিউরিটি প্রসেস। আচ্ছা এখানে প্রসেস স্পেলিংটা ভুল গেছে, একটু ঠিক করি, প্রসেস PROCE, অ্যাপারেন্টলি দ্যাট ব্যাংক হ্যাজ আ লট অফ সিকিউরিটি প্রসেস, প্রসেস অফ সিকিউরিটি সিস্টেম যেটাই বলি। দেখো অ্যাপারেন্টলি এটা হচ্ছে অ্যাডভার্ব, হিয়ার দ্যাট ইজ এ ডেমনস্ট্রেটিভ, ডেমনস্ট্রেটিভ এইগুলো হচ্ছে ডিটারমাইনারের মধ্যে, আর্টিকেল ডেমনস্ট্রেটিভ এইগুলো হচ্ছে ডিটারমাইনারের মধ্যে, দ্যাট দিস দ্যাট দোজ, চারটা মনে রাখবা, দ্যাট দিস দ্যাট দোজ দিস, এগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ, এই চারটা মনে রাখবা, সিঙ্গুলার হলে দিস দ্যাট আর প্লুরাল হলে দিস দোজ, খেয়াল রাখবে, দিস মানে এটা, দ্যাট মানে ওইটা, দিস মানে এইগুলো, দোজ মানে ওইগুলো, এটা মনে রাখবে। আ লট অফ এটা কি প্রচুর, এটা কেমন ধরনের ডিটারমাইনার বলছে, এটা হচ্ছে বলা হচ্ছে কোয়ান্টিফায়ার, পরিমাণ, কোয়ান্টিফায়ার ডিটারমাইনারের মধ্যে, অর্থাৎ ডিটারমাইনারকে ভাগ করলে অনেকগুলো আইটেম পাওয়া যায়, তার মধ্যে কোয়ান্টিফায়ার, ইন্টেন্সিফায়ার, তারপরে আর্টিকেল, তারপরে ডেমনস্ট্রেটিভ এইগুলো। সিকিউরিটি এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, সিকিউরিটি প্রসেস, তাহলে দেখো আমরা কতগুলো পেয়েছি, প্রি মডিফায়ার, অ্যাডভার্ব দিয়ে, ডেমনস্ট্রেটিভ দিয়ে, তারপরে কি ডিটারমাইনার মানে এটা হচ্ছে কোয়ান্টিফায়ার দিয়ে পেয়েছি, অ্যাডজেক্টিভ দিয়ে পেয়েছি, এভাবে আমরা অনেকগুলো আমরা এই এই মডিফায়ার আমরা পেয়েছি। আচ্ছা ওকে মাই ডিয়ার স্টুডেন্টস, ইন মাই নেক্সট ক্লাস
I will discuss other topics on modifier, and we will practice modifier here, and we will collect your workbook, keep your pen, okay, and stay safe, stay yourself clean, and keep hand sanitizer several times, and keep social distance, and pray for others so that God might save us all. Okay, thank sir, you. Sir, question chilo sir. Assalamu alaikum. Okay. Sir, ekta question chilo sir. Okay, you may sir, ask question. Okay. Sir, fast paper ki option nibe? Naki sir, apni dharabhik bhabe niben.